আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনি নাক ডাকেন, নাক ডাকার অনেক রকমের সমস্যা আছে। নাক ডাকার সঙ্গে সঙ্গে একটু ওবেসিটি আছে, তার সঙ্গে সঙ্গে আপনি একটু কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, তাহলে নাক ডাকছেন, বাইরের লোকে অনেকের অসুবিধা হচ্ছে, তাহলে আপনি নাক ডাকা থেকে কী করে মুক্তি পাবেন? সিম্পল 3টে জিনিস আমি দেখাবো, যদি করতে পারেন আপনার নাক ডাকা কমে যাবে দিনের পর দিন, আপনি ভালোর দিকে যাবেন। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই কথা বলি, দিপাঞ্জন সামন্ত আপনার বাড়ির ছেলে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। ভালো থাকুন আর ভিডিওটা দেখুন, নাক ডাকা কী করে কমে যাবে। 3টে টিপস আপনাকে বলবো, 3টে টিপস, আপনি সেগুলো ফলো করলেই আপনার নাক ডাকা কমবে কমবে কমবেই, গ্যারান্টির সঙ্গে বলছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আলোচনাটা হচ্ছে যে নাক ডাকা আপনার কমবে কী করে। কি মহিলা কি পুরুষ আপনাদের নাক ডাকছেন, তার থেকে কী করে মুক্তি পাবেন? প্রথমে আপনাকে জানতে হবে আপনার ওজন কত আছে। আপনাকে ওজন কমাতে হবে, তাহলে রোগেরা নাক ডাকে না তা নয়, লোকেরাও নাক ডাকে, কিন্তু ওবেসিটি যাদের বেশি তাদের ক্ষেত্রে নাক ডাকার প্রবণতা বেশি। যাদের ওবেসিটি, ওজন যাদের বেশি তাদের নাক ডাকার প্রবণতা বেশি। আপনাদের অক্সিজেন লেভেল মাথার মধ্যে যাচ্ছে না শোয়ার সময়, তাদের আপনাদের স্লিপ অ্যাপনিয়া বলে একটা যে ইংলিশ কথা আছে, সেই রোগ আপনার মধ্যে এসে গেছে। তার থেকে আপনি কী করে মুক্তি পাবেন? প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনার ওবেসিটি কত, মানে ওজন কত বেশি, ওজন আপনাকে কমাতে হবে। মহিলাদের ক্ষেত্রে আফটার 50 পরে ওজন হবে প্রতি ইঞ্চিতে 900 গ্রাম তার নিচে। পুরুষদের ক্ষেত্রে তার ওজন হবে প্রতি ইঞ্চিতে আফটার 50 পরে 1 কিলো বা তার নিচে। এটার মাথায় রাখলেন, তাহলে ওজন আপনার ঠিক থাকলো। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ব্রিদিং ক্যাপাসিটি কতটা ভালো আছে। ব্রিদিং ক্যাপাসিটি মানে হার্ট ক্যাপাসিটি, লাং ক্যাপাসিটি কতটা বেটার আছে। তার জন্য প্রতিদিন আপনাকে অনুলোম বিলোম প্রাণায়াম করতেই হবে। প্রতিদিন কি করতে হবে? এই চন্দ্রনাড়ি নিচ্ছেন, সূর্যনাড়ি ছাড়বেন। এই হোল্ডিং ক্যাপাসিটি আমি দেখাচ্ছি আপনাকে কাউন্ট করে, যে কত আপনি হোল্ড করতে পারেন। এই হোল্ডিং ক্যাপাসিটি যার যত বাড়বে, তাতে আপনাদের অক্সিজেন লেভেল, হার্টের সমস্যা, লাংয়ের সমস্যা আপনার দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে যেরকম ওজনটা বলেছি, যে কোলেস্টেরল লেভেল ওখান থেকে কমে যাবে, ওজন কমে গেলেই। আর যেটা মেনলি কাজ, আপনাকে ব্রিদিংটা কতটা হোল্ড করছেন। আমি করছি, জাস্ট আপনি দেখে নিন। জাস্ট আমি 1 নেবো, একবার নেবো, কতক্ষণ গুনতে পারছি দেখুন, নাক বন্ধ করে। যত নিতে পারছি তত আমার ক্যাপাসিটি আমার ভালো। এবার নিচ্ছি, দম নিচ্ছি। এই যে আমি নিলাম, এই যে ক্যাপাসিটিটা আমার এতটাই, আমার থেকে আপনাদের অনেক ক্যাপাসিটি থাকতে পারে, যাদের ক্যাপাসিটি ভালো তাদের নাক ডাকার প্রবণতা কম। এটা একটা কাজ। এবার হচ্ছে ভ্রামরি আপনাকে করতে হবে প্রতিদিন। ভ্রামরি করলে ব্রেন সেল, এই দেখুন হাত পা নাড়াচ্ছি ঠিক আছে, কিন্তু ভ্রামরি করলে ব্রেন সেল, এই যে করটির মধ্যে যে ব্রেনের যে সেলটা আছে, সেই সেলটা কী করে নাড়াবেন? তার জন্য ভ্রামরি করতে হবে। ভ্রামরি করার পারফেক্ট টেকনিক হচ্ছে চোখ বন্ধ করে, কান বন্ধ করে, চোখে কোনো আলো আসবে না, কানে কোনো শব্দ যাবে না। এবারে মনের মধ্যে থেকে ভ্রমরা, মানে পাখি ভ্রমরে, মৌমাছি যে পাখির ডানা নড়ে আওয়াজ হয়, সেরকম ভোঁ করে আওয়াজটা করতে হবে মন থেকে, মুখ দিয়ে নয়, মন থেকে করতে হবে।
করলেই পিছনে ব্রেন সেলগুলো অ্যাক্টিভিটিস বাড়ে। তাহলে আপনার ঠিক চিন্তাভাবনা, মাথার কাজ অ্যাক্টিভিটিস বাড়বে এবং অক্সিজেন প্রচুর পরিমাণে যাবে। তার দুটো পার্ট, সেকেন্ড পার্টটা বললাম, চোখ বন্ধ, কান বন্ধ, দম নিচ্ছি, এই যে নিলাম, দুবার করলাম, মাথা কিন্তু ঝিমঝিম করছে, আমি তাকাতে পারছি না। এই ঝিমঝিম ভাব মানে সেলগুলোকে অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিয়েছেন, তাতে ভাবছেন আপনি এই চোখটা ঘোলা ঘোলা লাগছে, আমি তাকাতে পারছি না। এই ফিলিংস যদি আসে তার মানে ভ্রামরি আপনার পারফেক্ট হচ্ছে। দমটা নেবেন, নিয়ে হোল্ড করে পড়া, তারপরে ছেড়ে দেওয়া, নাক দিয়ে হোক মুখ দিয়ে স্লো ছাড়বেন। ইজিভাবে করবেন, কোনো ক্ষেত্রেই কোনো প্রাণায়াম হোক যোগাসন হোক অতিরিক্ত কঠিনভাবে চিন্তা ভাবনা করে করবেন না যে আমার টেকনিক ফল্ট হচ্ছে। সেগুলো আমি দেখাচ্ছি সিম্পল প্রসেস, সেগুলো করার চেষ্টা করুন। শরীরকে আপনি কেউ সাঁতার কেটে ফিট থাকে, কেউ দৌড়ে ফিট থাকে, কেউ যোগাসন করে ফিট থাকে, তো অনেক অনেক পদ্ধতি আছে, কিন্তু আপনাকে মেন উদ্দেশ্য হচ্ছে ফিট থাকা। সেরকমভাবে আপনাকে চিন্তা করতে আমি কী কারণে করছি, যে মাথার সেলগুলোকে নাড়াবার চেষ্টা করছি, ব্রিদিং এক্সারসাইজ করার জন্য অনুলোম বিলোম করছি, যেটাকে হার্ট ক্যাপাসিটি লাং ক্যাপাসিটি বেটার করা যায়। সুতরাং আপনাকে টেকনিক অনুযায়ী এগুলো করে ফেলতে হবে। সুতরাং এইগুলো ফলো করবেন। আর একটাই জিনিস দূরে দেখালাম, অনুলোম বিলোম, ভ্রামরি, ওজনটার জন্য চিন্তা করতে বললাম। সন্ধেবেলা রাতে খাওয়া শেষ করতে হবে 7টার মধ্যে। ডায়াজেস্টিভ সিস্টেম ভালো হয়ে গেলে দেখুন ঘুমও আপনার ভালো মতো হচ্ছে, নাক ডাকা কমে গেছে। আর একটা লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বাঙ্গাসন। অনেকের ক্ষেত্রে অনেক সমস্যা থাকতে পারে, ওই জন্য বলেছি এটা অন্তত করলে ভালো থাকবেন। দেখুন এই সর্বাঙ্গাসন ব্রিদিংটা নর্মালি থাকবে, সর্বাঙ্গাসন করুন। সাইক্লিং করতে পারেন, করলে আপনার কাপ মাসেলগুলো আরাম পাবে। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ স্ট্রেচিং করতে পারেন, কিন্তু আপনাকে ব্রেন সেলে প্রচুর পরিমাণে অক্সিজেন দিতে হবে। পারলে পিছন দিকে হলাসন করতে পারেন। এই সিম্পল তিনটে টেকনিক, একটা হচ্ছে অনুলোম বিলোম, ভ্রামরি, সর্বাঙ্গাসন, পারলে হলাসন, এই তিনটে যদি আপনি করতে পারেন তাহলে আপনার এই যে নাক ডাকা রাত্রিরে কমে যাবে, গ্যারান্টি সমেত বলছি। আমি প্রমাণ করেছি, তাই কিন্তু কমে গেছে। কিন্তু সবার আগে যেটা মাথায় রাখতে হবে, ওবেসিটি বা আপনার কোলেস্টেরল লেভেল কী আছে সেগুলো কিন্তু আপনাকে ভালো করতে হবে। ওজন কমাতে হবে এবং তার সঙ্গে কোলেস্টেরল লেভেলটাকে ঠিক করতে হবে, যাতে হার্টে ভালো থাকে, লাং ভালো থাকে এবং মাথায় যেন প্রচুর পরিমাণে অক্সিজেন যায়। অক্সিজেন যাওয়ার জন্য যেগুলো বললাম সেগুলো সবই করে ফেললেন। আর তার সঙ্গে সঙ্গে নিয়মিত ওজন কমানোর জন্য সন্ধ্যে 7টার মধ্যে আপনাকে রাতে খাওয়া শেষ করে ফেলুন, তাহলে আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, নাক ডাকা আপনার বন্ধ হয়ে যাবে, গ্যারান্টির সঙ্গে বলছি। প্রমাণ করেছি পেশেন্টে, তারা কিন্তু ভালো আছে বলে আমি এই ভিডিওগুলো আপনাদের দিচ্ছি। ভালো থাকুন। একটাই কথা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা বললাম দেবো। আর আমার প্রচুর এই নিয়ে ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখবেন, ফিজিক্যাল রিলেটেড, সেগুলো দেখবেন। তার জন্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কারণ সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও আমি দিয়েছি আপনাদের ভালো রাখার জন্য, উইদাউট এনি ফিস। কারুর কাছ থেকে আমি কখনো কোনো টাকা নেই না অনলাইনে, কোনো ক্ষেত্রে পৃথিবীর যেখান থেকেই ফোন করুক, আমি কারুর কাছ থেকে কোনো টাকা নেই না অনলাইনে। সুতরাং আপনি যেখানেই থাকুন সেখান থেকে আমাকে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করবো, কথা দিলাম। আর একটাই কথা বলি, দীপাঞ্জন সামন্ত আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে আমার সাধ্য মতো আপনাকে চেষ্টা করব সাহায্য করার জন্য। তার জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আবারও বলছি নমস্কার।